যুধিষ্ঠিরের ধর্ম জানিবার জন্য ধর্মের ছলনা ও ভীমের জলানিতে গমন। জিজ্ঞাসেন জন্মেজয়, কহ অতঃপর কি কি কর্ম করিলেন পঞ্চ সহোদর। মুনি বলে, রহস্য শুনহ নৃপবর, তৃষ্ণায় পীড়িত হয়ে পঞ্চ সহোদর বৃক্ষ মূলে বসি রাজা কহিল ভীমেরে, জল আছে কোথা ভীম, আনহ সত্তরে। আজ্ঞামাত্র বৃকোদর করিল গমন, সেবনে না পায় বীর জল অন্বেষণ। কোথায় পাইব জল চিন্তে মহামতি, পবন মন্দন যান পবনের গতি। কত দূরে দেখিলেন কুসুম কানন, নানা জাতি ফুল ফল অতি সুশোভন। অশোক কিংসুক জাতি টগর মল্লিকা, চম্পক মাধবী কুরু ঝাঁটি শেফালিকা। ইন্দ্রমণি পলাশ কাঞ্চন নানা ফুল, মধু লোভে উড়ে বসে মত্ত অলিকুল। খঞ্জন খঞ্জনী নাচে আপনার সুখে, ময়ূর ময়ূরী নাচে পরম কৌতুকে। তথা হইতে জানবীর অতি মন দুঃখে, কোথায় পাইব জল যাব কোন মুখে। চিন্তাকুল বৃকোদর করিছে গমন, হেন কালে শুনো রাজা অপূর্ব কথন। জানিতে পুত্রের ধর্ম আশি ধর্মরায়, দিব্য এক সরোবর সৃজেন তথায়। আপনি মায়ায় বক পক্ষী রূপ ধরি, রহিলেন তথায় ছলিতে মনে করি। পাইয়া জলের তত্ত্ব বীর বৃকোদর, তরিত আইল তথা হরিষ অন্তর। জল দেখি তুষ্ট হয়ে পবন মন্দন, পান করিবারে বীর নামিল তখন। মায়াপক্ষী বলে, শুনো ওহে মতিমান, সমস্যা পূরণ করি করো জল পান। নতুবা তোমার মৃত্যু হবে জল পানে, সমস্যা পূরণ করো আমার বচনে। কি বা বার্তা কি আশ্চর্য পথ বলি কারে, কোন জন সুখী হয় এই চরাচরে। পাণ্ডুপুত্র আমার যে এই প্রশ্ন চারি, উত্তর করিয়া তুমি পান করো বাড়ি। ভীমান্বেষণে অর্জুনের গমন। ভীম বলে, আগে করি জল আস্বাদন, তবে সে করিব তব সমস্যা পূরণ। তৃষ্ণায় আকুল ভীম অহংকার মনে, জল স্পর্শ মাত্রেতে মরিল সেই ক্ষণে। হেথায় ভাবিত রাজা আশ্রমে বসিয়া, ধীরে ধীরে কহিলেন অর্জুনে চাহিয়া, শুনো ভাই ধনঞ্জয়, না বুঝি কারণ, কি বা হেতু ভীমের বিলম্ব এতক্ষণ। শীঘ্র গতি ভীমের করহ অন্বেষণ, বুঝি ভীম কার সঙ্গে করিতেছে রণ। আজ্ঞামাত্র পার্থবীর উঠিয়া সত্তর, নিলেন গান্ডীব হস্তে তুনার পুনসর। প্রণাম করিয়া বীর ধর্মের চরণে, চলিলেন ধনঞ্জয় ভীম অন্বেষণে। ঘোর বনে প্রবেশিয়া পার্থ ধনুর ধর, চলিলেন নিজ সুখে নির্ভয় অন্তর। বসন্ত সময় তাই কোকিল কুহরে, মকরন্দ লোভে অলি সদা কেলি করে। কুহু কুহু রবেতে কোকিল করে গান, স্বচ্ছন্দ গমনে বীর সরোবরে যান। কতক্ষণে উত্তরিল মায়া সরোবরে, তৃষ্ণার্ত হইয়া যান পান করিবারে। হেন কালে বক রূপ ধর্ম ডাকি কয়, প্রশ্ন করি জল পান করো ধনঞ্জয়। প্রশ্ন না বলিয়া যদি করো বাড়ি পান, প্রশ্ন না বলিয়া যদি করো বাড়ি পান, পরশ করিবা মাত্র যাবে যমস্থান। ধর্মবাক্য ধনঞ্জয় না শুনি শ্রবণে, আপনার দম্ভে চলিলেন বাড়ি পানে। নিপতিত বৃকোদর জলের উপর, দেখি শোক করিলেন মনে বীরবর। এই জল হইতে হইল ভ্রাতার নিধন, আমি কোন লাজে আর রাখিব জীবন। মায়া জল পরশ করিতে ইন্দ্র সুত, শরীর হইতে তার গেল পঞ্চভূত। এখানে চিন্তিত অতি রাজা যুধিষ্ঠির, দোহার বিলম্ব দেখি হইলে অস্থির। নকুলেরে কহিলেন ধর্ম নরপতি, ভীমার্জুন অন্বেষণে যাহ শীঘ্র গতি। ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, বিরচিল পাঁচালী প্রবন্ধে কাশীদাস। ভীমার্জুন অন্বেষণে নকুলের যাত্রা। নকুলের প্রতি কহেন ভূপতি, শুনহ আমার বাণী।
ভাই দুইজন জলের কারণ গেল কোথা নাহি জানি, করি অন্বেষণ গহন কানন, জল আনো শীঘ্র গতি। পাপিষ্ঠ তৃষ্ণায় প্রাণ ফেটে যায়, শুনো ভাই মহামতি। রাজ আজ্ঞা শুনি চলিল তখনই, মাদ্রির তনয় ধীর। মহাসত্যদয় নির্ভয় হৃদয়, মনে মনে ভাবে বীর। দেখিতে সুন্দর অতি শোভা কর, কুসুম উদ্যান যত। অতি সুশোভন সেই তো কানন, পশু পক্ষী আদি কত। দেখিয়া কানন আনন্দিত মন, চলিল সত্তরে ধীর। কতক্ষণ পরে মায়া সরোবরে, আইল নকুল বীর। দেখি সরোবর হরিষ অন্তর, বিহরে কত বিহঙ্গ। আরো লাখে লাখে হংস চক্রবাক, বিরাজে রমণী সঙ্গ। নকুল হেরিয়া আকুল হইয়া, চলে সরোবর তীর। কহে এ সময় ধর্ম মহাশয়, শুনো হে নকুল বীর। প্রশ্নচারী কও তবে জল খাও, নহে যাবে জমপুরে। তৃষ্ণায় আকুল হইয়া নকুল সে কথা অগ্রাহ্য করে। জল পান তরে চলিল সত্তরে, সেই মায়া সরোবরে। বিধির ঘটন কে করে খণ্ডন, পরশন মাত্রে মরে। হেথা রাজা বসি হইল হুতাশ, বিলম্ব দেখিয়া অতি। দুঃখযুক্ত মন চিত্ত উচ্চাটন, অত্যন্ত উদ্বিগ্ন মতি। অরণ্যের কথা সুখ মোক্ষ দাতা, রচিলেন মুনি ব্যাস। পাঁচালী প্রবন্ধে মনোহর ছন্দে, বিরচিল কাশীদাস। ভীমার্জুন নকুলের অন্বেষণে সহদেবের গমন। যুধিষ্ঠির রাজা অতি ব্যাকুলিত মনে, সহদেবে কহিলেন মলিন বদনে। আমার বচন ভাই কর অবধান, তিনজনে না দেখিয়া বাহিরায় প্রাণ। অস্থির আমার মন হয় কি কারণ, কার সনে বনে যুদ্ধ করে তিনজন। যাও সহদেব জল আনহ সত্তরে, অন্বেষণ করো আর তিন সহোদরে। এত শুনি সহদেব চলিল সত্তর, প্রবেশ করিল গিয়া কানন ভিতর। দেখিয়া বনের শোভা হরষিত মন, চতুর্দিকে দেখে বহু কুসুম কানন। নির্ভয় শরীর বীর করিল গমন, শত শত শোভা দেখে কে করে গণন। জন্মেজয় রাজা বলে কহ মুনিবর, বিস্ময় হইল কিছু আমার অন্তর। ধর্মপুত্র যুধিষ্ঠির বুদ্ধির সাগর, পৃথিবীতে নাহি তার তুল্য কোনো নর। শশাগর রাজ্য পালে সেই মহামতি, বুদ্ধিতে নহে কো সম শুক্র বৃহস্পতি। বুদ্ধির সাগর রাজা বুদ্ধি গেল কোথা, বিশেষ করিয়া মুনি কহ এই কথা। সহদেবে জিজ্ঞাসিত যদি নৃপমণি, সকল কহিত পারে ভবিষ্য কাহিনী। সহদেব স্থানে সব পাইয়া সংবাদ, তবে না হইত মুনি এতে কো প্রমাদ। মুনি বলে অবধান কর মহামতি, দৈব খণ্ডাইতে কারো নাহি কো শক্তি। মায়া করি ধর্ম তার বুদ্ধি নিল হরি, এজন্য বলিল রাজা আনো গিয়া বাড়ি। হেথা সহদেব পীর বনের ভিতর, মনের আনন্দে যায় নির্ভয় অন্তর। বন মধ্যে তিনজনে করে অন্বেষণ, ভ্রমণ করিল বহু গহন কানন। ভীমের দেখিল চিহ্ন অরণ্যেতে আছে, পদাঘাতে গিরি শৃঙ্গ চূর্ণ করি গেছে। চিহ্ন দেখি সেই পথে যায় মহাবীর, মুহূর্তেকে উত্তরিল সরোবর তীর। সরোবর দৃষ্ট মাত্রে মাদ্রির তনয়, তৃষ্ণায় আকুল হইল ধর্মের মায়ায়। জল পান করিবারে যায় সরোবরে, বকরূপী ধর্মরাজ কহেন তাহারে। চারি প্রশ্ন বলি মোর কর জল পান, অগ্রে যদি পান করো যাবে যমস্থান। ধর্মবাক্য সহদেব না শুনি শ্রবণে, তৃষ্ণায় আকুল হয়ে যায় বাড়ি পানে। বিধির নির্বন্ধ যাহা খণ্ডিতে কে পারে, পরশ করিবা মাত্র সহদেব মরে। সুন্দর কমল তুল্য ভাসিতে লাগিল, হেথা যুধিষ্ঠির মনে চিন্তা উপজিল। অনেক বিলম্ব দেখি ধর্ম নরপতি, চিন্তাযুক্ত কহিলেন দ্রৌপদীর প্রতি।
শুনহ আমার বাক্য দ্রৌপদী সুন্দরী, শ্রীহরি স্মরণ করি আনো গিয়া বাড়ি। পাইয়া পতির আজ্ঞা পতিব্রতা নারী, জলপাত্রে লয়ে যায় আনিবারে বাড়ি। মহাঘোর বন মধ্যে প্রবেশিয়া সতী, ভয় পেয়ে শ্রীকৃষ্ণে ডাকেন গুণবতী। বন মধ্যে যায় কৃষ্ণা সশঙ্কিত মনে, কতক্ষণে উত্তরিল সরোবর স্থানে। পিপাসা কাতর অতি শুষ্ক কলেবর, জল পান করিবারে নামে সরোবর। জলেতে নামিল যেই দ্রুপদ কুমারী, হইল তাহার মৃত্যু স্পর্শী মায়া বাড়ি। মহাভারতের কথা অমৃত লহরী, কাশীরাম দাস কহে ভব ভয়ে তরি।